ঝুলি খুলবে, মজার গল্প বলবে। গা ছমছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। গা ছমছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। পশু পাখি রাজা রানী ভূত পেতনি চোখের সামনে সব হাঁটবে চলবে, কথা বলবে, ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে। সাগর তীরে ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকতো এক মিষ্টি মেয়ে। ঝিনুকের মতো সুন্দর চোখ দুটো দেখে মা সাধ করে তার নাম রেখেছিল ঝিনুক। অকালে মাকে হারানোর পর ঝিনুক সাগর তীরেই খুঁজে বেড়াতো তার মাকে। সাগরের ঢেউ, তুমি ভাবছো আমার প্রাসাদ ভেঙে দিয়েছো বলে আমি রাগ করেছি? আমি মোটেও রাগ করিনি। বালির প্রাসাদ তুমি না ভাঙলেও এমনিতেও ভেঙে যেত, তা আমি জানি। আচ্ছা, তুমি তো নানান দেশে যাও, বলতে পারো আমার মা কোথায় আছে? বাবা বলে মা নাকি আকাশে তারা হয়ে গেছে। আমি রোজ রাতে তারা দেখি। সবচেয়ে জ্বলজ্বল করে যে তারাটা, তাকে মা মনে করে কত কথা বলি। তারাটা আমার দিকে শুধু চেয়ে চেয়ে দেখে, কই কথা তো বলে না। আকাশে তারা যদি সত্যি আমার মা হতো, আমার কষ্ট দেখেও অত দূরে থাকতে পারতো? মোটেও পারতো না। জানো সাগর, আমার নতুন মা না আমায় খুব মারে। সারাটা দিন ঘরের কাজ করি, তবু তার মন পাই না। ঝিনুক, ঝিনুক, আরে ঝিনুক, কোথায় গেল হতভাগীটা? কোথায় আবার যাবে বলো তো? যাবার তোর একটাই জায়গা, সাগর তীর। সেখানেই মনে হয় খেলে বেড়াচ্ছে মেয়েটা। যাবার জায়গা একটা হতে যাবে কেন? ওর মা যেখানে গেছে সেখানেই তো গেলে পারে। আপদ চুক্ত, হাড় মাস জ্বালিয়ে খেলো, আজ ফিরুক ঘরে। চোখের সামনে ওর দুঃখ কষ্ট দেখে মাঝে মধ্যে আমিও তোমার মতো ভাবি। ওর মা যদি ওকে সাথে করে নিয়ে যেত, তাহলে ওর এই অসহায় বাপটাও রেহাই পেত। নেকা, থাক থাক, আর আদিক্ষেতা দেখাতে হবে না, দেখে গা জ্বলে যায়। আমায় ঘরে না দেখে মা নিশ্চয়ই রাগ করছে জানো। যাই, আমি ঘরে যাই, কাল না আবার আসবো। পারলে আমার মায়ের খবর এনো। এই যে সাগর কন্যা, নোনা জল যদি অতই ভালো লাগে, তা সাগরে ডুবে মরলেই তো পারিস। জানো মা, চোখের জলও নোনা। হ্যাঁ গো, আমি জানি। তবে আর কি, ওই খেয়ে বাঁচো। কাজ না করলে একটা দানাও মুখে তুলতে দেব না, এই আমি বলে দিলাম। যাও বাসনগুলো মাজো। ও মা, মা,
তুমি কোথায়? আজ যে পারি না। মা, ও মা গো। আরে আরে মা আমার, তুই কোথাও চলে যা মা, চলে যা। সেখানে যত কষ্টেই থাকিস না কেন, এখানের থেকে অনেক সুখে থাকবি। তোর দুঃখ কষ্ট আমি আর সইতে পারছি না রে। না, না পারছি কইতে, না পারছি সইতে। ওটা ওটা কি? কাছে গিয়ে দেখি তো। তুমি কি পড়ি? হ্যাঁ, আমি জলপরি। জলপরি? মায়ের মুখে তোমাদের কত কাহিনী শুনতাম। ওখানে কেন? ওপরে উঠে এসো। কি করে উঠবো? চোরাবালিতে আটকে গেছি যে। দাঁড়াও দাঁড়াও, আমি তোমার ওঠার ব্যবস্থা করছি। এই এই তো। জলপরি, এ নাও ধরো। এটা ধরো, ধরো। তোমার উপকার আমি জীবনেও ভুলবো না। সাগর তীরে বেড়াতে এসে যা বিপদে পড়েছিলাম। তোমরা নাকি জলে থাকো, জলের নিচে নাকি তোমাদের সুন্দর প্রাসাদ আছে। হ্যাঁ, তুমি কি করে জানলে? মা গল্প করতো তো। করতো মানে? এখন আর করে না? কি করে করবে? আমার মা নাকি আকাশের তারা হয়ে গেছে। আহারে, বুঝেছি। আমার নতুন মা গল্প বলে না, শুধু আমায় মারে আর বকে, জানো। ভারী পাজি তো। বড়দের ও কথা বলতে নেই। ভুল হয়ে গেছে। আচ্ছা, তুমি কি চাও বলো, আমিও তোমার উপকার করতে চাই। তাই তাই তুমি আমার উপকার করবে? তাহলে তাহলে আমার মাকে এনে দাও না গো। কি করে আনবো? আমি তো তোমার মাকে চিনিই না। তাও তো বটে, আমারও না আবছা আবছা মনে আছে জানো। তবে তবে আমায় দেখলে আমার মা ঠিক চিনে নেবে। কিন্তু আমি তো জলে থাকি, ডাঙায় বড্ড ভয় করে, কখন কি বিপদ হয়। আমাকে তোমাদের দেশে নিয়ে যাবে? সেখানে রানীপুরি রাগ করবে। বারে, রাগ করবে কেন? পরি ছাড়া সেখানে কারও যাবার অনুমতি নেই। তবু আচ্ছা, এক কাজ করো, তুমি কাল আবার এসো, দেখি আমি কি করতে পারি। ঠিক আছে, আসবো। তাই নাকি? তাই নাকি? হ্যাঁ গো বাবা, আমি চলে গেলে নতুন মা আর তোমার উপর রাগ করবে না, দেখো। না রে না, তাতে আমি কিছু মনে করি না। তুই সুখী থাকলেই আমার সুখ। তোকে ছাড়া মনে কষ্ট হবে ঠিকই, কিন্তু তুই তো ভালো থাকবি। কাল ভোরবেলা চুপি চুপি তুমিও যেও আমার সাথে। দূর থেকে সব দেখো, হ্যাঁ? কাছে যেও না কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, দূর থেকেই দেখবো।
আরে আরে আরে, ওই তো ওই তো জলপরি। বাহ, জল থেকে উঠে আসছে। জলপরি, কিছু কিছু উপায় করলে? হ্যাঁ, শোনো, এটা খেয়ে নাও। এটা এটা খেলে কি হবে গো? জলের নিচে যতদিন ইচ্ছে থাকতে পারবে, শ্বাসকষ্ট হবে না। তাই নাকি? দাঁড়াও, আমি এক্ষুনি খাচ্ছি। জলপরি, জলপরি ঝিনুককে কি খেতে দিল? আপেল, আপেল, নীল রঙের আপেল। চলো চলো, এবার যাওয়া যাক। চলো চলো যাই। সুখে সুখে থাকিস মা, সুখে থাকিস। পারলে পারলে এই বাপটাকে ক্ষমা করিস মা, এই বাপটাকে ক্ষমা করিস। বাহ, কি সুন্দর প্রাসাদ তোমাদের! গল্পে যা শুনেছি তার থেকেও ভালো। যত ভালো ততই ভয়ঙ্কর। রানী তোমায় দেখে রাগ করলে দুজনের কাউকে ছাড়বে না, কঠিন শাস্তি দেবে। আমি প্রাসাদের এক কোণে পড়ে থাকবো, রানী আমায় দেখতেই পাবে না। না দেখলেই ভালো। এখানেই তুমি থাকো, আমার সাথে ছাড়া কোথাও বেরোবে না। আচ্ছা, কিন্তু বন্ধু, আমার যে খুব খিদে পেয়েছে। তুমি অপেক্ষা করো, আমি খাবার নিয়ে এক্ষুনি আসছি। আচ্ছা, তাড়াতাড়ি এসো কিন্তু। একা একা না আমার আবার ভাল লাগে না। না না, তাই আসবো। বাহ, কি সুন্দর খাবার গো! যেমন সুগন্ধ তেমন স্বাদ। তুমি কি ভেবেছিলে জলের খাবার বলে জলও খেতে লাগবে? তা ভেবেছিলাম বটে। এই রে, রানীমা মনে হয় এদিকেই আসছে। কি করে বুঝলে? দেখছো না, রানীমার রূপের আলোয় চারিধার কেমন ঝলমল করছে। বাবা, এবার কি হবে? কে তুমি? এখানে এলে কি করে? আমি আমি চিনু। আমার পরিবন্ধুর না কোনো দোষ নেই। আমার দুঃখ দেখে আমায় এখানে আনতে বাধ্য হয়েছে সে। দুঃখ? হ্যাঁ, কিসের দুঃখ তোমার? আমার আমার না মা নেই। নতুন মা আমাকে খুব কষ্ট দেয়। একদিন ছিনু চোরাবালি থেকে উদ্ধার করে আমার প্রাণ বাঁচিয়েছিল। তাই তা বলে মানব কন্যাকে জলপরীর দেশে নিয়ে আসবে? তুমি জানো না আমাদের নিয়ম কানুন? আমার পরিবন্ধুর কোনো দোষ নেই। আমি বাধ্য করেছিলাম। ঠিক আছে, সব কথা শুনে শাস্তি আমি তোমাদের দেব না ঠিকই, তবে তোমাকে এক্ষুনি এ প্রাসাদ ছেড়ে চলে যেতে হবে। কোথায় যাব? আমার তো আর যাবার জায়গা নেই। বাড়িতে আমি আর ফিরতে চাই না। আমি নিরুপায়। যাও, তুমি ওকে জায়গা মতো দিয়ে এসো। যথাজ্ঞা রানীমা।
কে কে তুমি? আমি আমি চিনু। ঝিনুক? বাহ, ভারী সুন্দর নাম তো। তুমি এখানে এলে কি করে, আর চলেই বা যাচ্ছ কেন? তোমায় তোমায় সব জানাচ্ছি কুমার, শোনো। না না না, ওইটুকু মেয়ের প্রতি এতটা কঠোর হওয়া হয়তো আমার উচিত হয়নি। কিন্তু কিন্তু আমি যে রানী, নিয়মের জালে বাঁধা। আহারে, ওই ফুটফুটে মেয়ে ঝিনুকের বড় কষ্ট। আমার কুমারের অমন নিষ্পাপ সুন্দর যদি একটা পাত্রী পেতাম। মা? কুমার, বলো বলো কুমার। মা, আমি আমি ঝিনুকের গলায় মালা দিতে চাই মা, তুমি অমত করো না। কিন্তু কিন্তু ঝিনুক সুন্দরী হলেও পরী তো নয়, ও আমাদের মাঝে থাকবে কি করে? আমার জাদু বলে আমি এখনই ওকে পরীতে পরিণত করব। বাহ, ভারী সুন্দর দেখাচ্ছে তো। এবার তুমি আমার পুত্রবধূ হয়ে আমাদের মাঝেই থাকবে, আর তোমায় ফিরে যেতে দেব না। সত্যি সত্যি রানীমা? হ্যাঁ, সত্যি। এরপর শুভক্ষণ দেখে ঝিনুকের সঙ্গে কুমারের ধুমধাম করে বিয়ে দেন রানীমা। জলপুরীর দেশে রাজপুত্র কুমারের রানী হয়ে ঝিনুকের আর দুঃখ থাকে না। আমার কথাটি ফুরলো, নোটে গাছটি মুড়লো।